সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, সেটা হোক বন্ধুত্ব কিংবা ভালোবাসা। মানুষের ভাগ্যে কিছু থাকুক আর না থাকুক, দুঃখ কম বেশি সবার ভাগ্যেই থাকে। সব কিছু শেষ হলেও কিছু মানুষের প্রতি মায়া শেষ হয় না। পুরনো সব কিছুরই কদর কমে যায়, সেটা হোক জিনিস কিংবা মানুষ। অভিযোগ থেকে নয়, অভিজ্ঞতা থেকে বলছি, বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা মনে করে। আমাদের জীবনে এমন কিছু ডিপ্রেশন আছে যা সৃষ্টিকর্তা ছাড়া কারো কাছে প্রকাশ করা যায় না।